যদি আপনার স্বপ্ন থাকে যে আমি একটা R15 কিনবো আর সেই বাইকটা হবে আমার রাস্তার রাজার বাইক, সেটা থাকবে আপনার R15 ভার্সন 3। হ্যাঁ, অল্প টাকায় কম প্রাইসে ইন্দোনেশিয়ান R15 ভার্সন 3 21 মডেল, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে মাত্র 3,90,000 টাকায়। না, 3,85,000 টাকায় ফাইনাল অ্যান্ড ফিক্সড। হ্যাঁ, 3,85,000 টাকা R15 ভার্সন 3 ইন্দোনেশিয়ান ভার্সন। যাদের প্রয়োজন হয়, যাদের লাগে, অবশ্যই আমাদের স্ক্রিনে আমার ফোন দিতে পারেন।